আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইলেকট্রিক আয়রনটার সমস্যা হচ্ছে এটা গরম হচ্ছে না। আসলে এগুলো তো কাজ হচ্ছে টেকনিশিয়ানদের, কিন্তু আমি নিজের কাজ নিজে একটু করতে বেশি পছন্দ করি। এই জন্য চেষ্টা করি নিজের সমস্যার সমাধানগুলো নিজেই করার। ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার হিসেবে যতটুকু শিখছি সেটাকে কাজে লাগানোর চেষ্টা করি। তো দেখি এটা কি সমস্যা হয়েছে আর এটা সমাধান কী হতে পারে সেটা একটু যাচাই করব। তো লাইন দিয়ে দেখি আসলে এটা লাইন পাচ্ছে কি না। সকেট দেওয়ার পরে দেখতে তার মানে হচ্ছে বডিতে এটা শর্ট করা নাই। বডিতে হাত দিলে এখন শক করবে না। যদি এই টেস্টার যদি জ্বলতো তাহলে বডিতে শক করা ছিল। এই শর্ট করার কারণে বডিতে কারেন্ট পাইতো এবং এই টেস্টার জ্বলতো। তখন এই বডি থেকে যদি হাত দেয় তো তার শর্ট করবে। তো এটা মূল সমস্যা হচ্ছে যে এই ইস্ত্রিটা হিট হচ্ছে না। গত কয়েকদিন আগে ইউজ করলাম, তখন দেখলাম যে হিট হচ্ছিল, কিন্তু আজকে দেখতেছি হিট হচ্ছে না। তো সেটা সমাধান করার চেষ্টা করি, আসলে সমাধান করতে পারি কিনা দেখি। আচ্ছা, আর একটু বলে দিই, এইখানে একটা প্রবলেম আমরা প্রায় ফেস করি, সেটা হচ্ছে যে কাপড়, এই আয়রনগুলো কাপড়ে লেগে যায়। যদি কোনো আয়রন কাপড়ে লেগে যায় তাহলে সেই আয়রনটা হালকা একটু বালির মধ্যে বালুর মধ্যে ডলা দিয়ে, এইভাবে ডলা দিয়ে এটার মধ্যে যদি 5 টাকা বা 10 টাকা দামের যে মোমবাতিগুলো পাওয়া যায়, এই মোমবাতিগুলো হালকা এটা গরম করে মোমবাতিগুলো এইভাবে দেওয়ার পরে, মানে এটার মধ্যে মোমবাতি দিতে, মানে মোম দিতে হবে আর কি। এটার মধ্যে মোম দেওয়ার পরে একটা প্লেন জায়গায় সুতি কাপড় রেখে সেটার মধ্যে যদি ডলা দিলে ওই মোমের আবরণগুলো এটার মধ্যে লেগে যাবে। এরপর থেকে আর এইটাতে এই সমস্ত আয়রনের মধ্যে কাপড় পরবে না বা কাপড় ধরবে না। এটা একটা শর্টকাট বুদ্ধি যেটা লন্ড্রিগুলোর মধ্যে যে কাজটা করে। তা আমরা দেখি যে এটা সমস্যা কী হয়েছে। প্রথমে এটাকে আমরা খোলার চেষ্টা করি। এটাকে এখান থেকে খোলা যায়, দিলাম খুলে। তো দেখতেছি যে এখানে 2টা স্ক্রু দেওয়া আছে, এই একটা স্ক্রু। আর এই পাশে যেহেতু আমার ভাঙাচোরা আয়রন, এই পাশে একটু কেটে দেখি যে এই পাশে কী আছে। সুতা দিয়ে বাঁধা ছিল, এখানে একটা ছিদ্র আছে, এখানে একটা স্ক্রু ছিল, কিন্তু স্ক্রুটা এর ভিতরে বডিটা নষ্ট হয়ে গেছে। ঠিক আছে, আচ্ছা। তো প্রথমে দেখতে হবে যে আমার কানেকশন ঠিক আছে কিনা, এখানে লাইন পাচ্ছে কিনা। এখানে কানেকশন দেওয়া আছে, এখানে কানেকশন দেওয়া আছে 2টা, একটা ফেজ একটা নিউট্রাল, 2টা কানেকশন দেওয়া আছে। এই জায়গায় দেখা যাচ্ছে তো। দুইটা কানেকশন দেওয়া আছে, একটা ফেজ একটা নিউট্রাল। আচ্ছা, লাইন দিয়ে দেখি, লাইন দিয়ে দেখতেছি যে কানেকশন পাই কিনা। লাইন দিলাম, তার মানে কানেকশন পাচ্ছে, এটা ঠিক আছে না? আচ্ছা, ক্যামেরাটাকে একটু উপরে উঠে দিই, ক্যামেরাটাকে একটু হাই করে দেই। এবার ঠিক আছে। আচ্ছা, এই লাইন দিলাম, এটাতে লাইন পাচ্ছে, দেখা যাচ্ছে। এই যে টেস্টটা জ্বলছে, তার মানে এই কানেকশনের সমস্যা নেই। তাহলে সমস্যা কোথায় হতে পারে? কানেকশনের সমস্যা নেই, তাহলে সমস্যা হতে পারে যে ভেতরে যে বাইমেটালিক পাত যেটা আছে, এটাকে খুলবো কীভাবে? যে এখানে স্ক্রু আছে, সেই স্ক্রুগুলোকে খোলা যায়।
স্টার দিয়ে খোলা যায়, আমার তো স্টার নেই, আমি টেস্টার দিয়ে খোলার চেষ্টা করতেছি। দুই পাশে দুইটা আছে, খুব সাবধানে খুলতে হবে, যেহেতু টেস্টার দিয়ে কাজ করতেছি। টেস্টারটা ভেঙে গেলে আবার 30 টাকা জরিমানা দিতে হবে, মানে নতুন করে কিনতে হবে। এটা বডি খোলা শেষ। এটার কি সমস্যা, এখান থেকে এটাকে আলাদা করে দিতে হবে। তো খোলা যাচ্ছে না। এটা পুরো বডি আলাদা করে ফেললাম, এগুলো আমরা পাইলাম ভিতর থেকে। এটা কি ছিল, এটা কোথা থেকে আসলো? এটা ছিল হচ্ছে এই যে এখানে যে নবটা আছে, এই নবটাকে ঘোরায় টেম্পারেচারটাকে কম বেশি করা যায়। আচ্ছা, এখন এটাকে খুলি, চলে আসলো। এখানে সমস্যা যেটা হতে পারে সেই সমস্যাটা হচ্ছে, একটু বসে নি, বসে কাজ করি। সমস্যা আচ্ছা, সমস্যাটাকে ফাইন্ড আউট করি এখন। তাহলে এইটাকে আবার লাগাই দিই, দেখি কি ঘটনা ঘটতেছে। ইঞ্জিনিয়ার হিসেবে ইঞ্জিনিয়ারের প্রথম কাজ হচ্ছে সমস্যা খুঁজে বের করা, এরপরে সেই সমস্যা খুঁজে বের করার পরে সেই সমস্যার সমাধান করা। তো সমস্যা যদি খুঁজে বের করতে না পারলাম তাহলে তো সমাধান হলো না। এটা মূলত স্টার দিয়ে কাজ করা সহজ, টেস্টার দিয়ে কাজ করতে একটু সমস্যাই হয়। টেস্টার তো এগুলো কাজের জন্য না, টেস্টারটা হচ্ছে লাইন দেখার জন্য, লাইনে কারেন্ট পাচ্ছে কি না সেটা দেখার জন্য মূলত টেস্টার। ব্যাস, এটাকে লাগাই দিলাম। এখন দেখি কি ঘটনা ঘটে। বিসমিল্লাহ, ফুটে গেলে আবার বিপদ, কি যে হয়। বিসমিল্লাহ, মাশাআল্লাহ, যাক, কোনো সমস্যা হয় নাই এই পর্যন্ত। দেখি লাইন পাচ্ছে কি না। এইটাতে নাই, এইটাতে ঠিক আছে, লাইন পাচ্ছে। এটাতে লাইন আছে, এটাতে লাইন নাই। আচ্ছা, তাহলে কি করতে হবে, এটাকে এটার সাথে একটু লাগাই দিই।
আচ্ছা, এখন দেখি হিট হয়েছে কিনা। একটু হলে হিট হওয়ার কথা, হিট হচ্ছে না। তার মানে এই পাতের এখানে সমস্যা আছে। এই যে এখানে এইটাতে যে স্পার্ক করে, যখন এটার সাথে এটা লেগে যায়, লেগে যাওয়ার ফলে এটার মধ্যে স্পার্ক করে এটার মধ্যে একটা আবরণ পড়ে যায়। সেই আবরণটাকেই মূলত ডিসকানেক্ট করে দিতে হবে। এটা হলো এটা কি, এটার কাজ হচ্ছে যখন এটাকে ঢিলা করে দেওয়া হবে, এই স্ক্রু যখন ঢিলা করে দেওয়া হবে তখন নিচের পার্টটা উপরে উঠে আসবে, নিচের পার্টটা উপরে আসবে। আচ্ছা, আস্তে আস্তে উপরে উঠে আসতেছে, উপরে উঠে আসলো। বেশি উপরে ওঠানোর দরকার নাই, হালকা উপরে থাক। এখন তাহলে কি করতে হবে, যেটা করব, এই সিরিজ কাগজ দিয়ে এই যে এখানে যে একটা পয়েন্ট দেখা যাচ্ছে, এই পয়েন্টটা এপিট ওপিট দুই পাশে, এই ফাঁকা জায়গায় দুই পাশে সিরিজ কাগজে ঘষে এটাকে পরিষ্কার করে দিতে হবে। একটু ভালো করে পরিষ্কার করে দিতে হবে, ভালো করে ঘষে দিতে হবে, যেন আবরণটা যেন পরিষ্কার হয়ে যায়, স্পার্কটা যেন ভালো মতো করতে পারে। ওইখানে একটা আবরণ পড়ে গেছে, তো মরিচার মতো একটা আবরণ পড়ছে, ওই আবরণ পড়ার কারণে সেইখানে মূলত ওই স্পার্কটা ঠিক মতো হচ্ছিল না, কন্ট্যাক্ট পাচ্ছিল না। কন্ট্যাক্ট না পাওয়ার কারণে এটা হিট হচ্ছে না। অনেকটাই পরিষ্কার হয়ে গেছে, আর একটু ঘষে দিই। বইয়ের মধ্যে আমরা পড়ছি যে বাই মেটালিক পাত, এইটাই মূলত হচ্ছে সেই বাই মেটালিক পাত। এই বাই মেটালিক পাতটাই মূলত হিট হয়। ব্যাস, পরিষ্কার হয়ে গেছে, আর একটু উপরেটা পরিষ্কার করে দিই। এখন দেখি কি ঘটনা ঘটতেছে। এদিকে লাইন পাইছে, ওকে, এটাতে লাইন আছে, এটাতে লাইন নাই। এই যে স্পার্ক হচ্ছে, দেখা যাচ্ছে, এত কিন্তু স্পার্কটা হচ্ছিল না, এখন কিন্তু স্পার্ক হচ্ছে, এই যে স্পার্ক হচ্ছে। এখন দেখি এটা হিট হলো কিনা। মাশাআল্লাহ, সুন্দর হিট হয়েছে, এখন একদম হিট হয়েছে। তার মানে আমার আয়রন ঠিক হয়ে গেছে, আমি সাকসেস। আর মেকারের কাছে যাইতে হলো না, মেকারের কাছে গেলেই আমার 200 টাকা খাইতো, তো মেকারের কাছে যাওয়ার প্রয়োজন নাই। আমি নিজেই নিজেরটাকে ওয়ারিং করে ফেললাম, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার হিসেবে আমি সাকসেস। এখানে আর কোনো কাজ নাই। এখন তাহলে আমি পুরোটা করে সেট করে দিই। সেট করার আগে আমাকে এটা করতে হবে, এই কানেকশন খুলে দিতে হবে।
ওকে, অল্পতেই অনেক হিট হয়ে গেছে। এরপরে এই সেই আমার বডি, যে বডির আগে আমাকে এইটাকে লাগাইতে হবে। এটা কোথায় ছিল? এইভাবে না? ওকে, আজকে আমি অনেক খুশি, আমার 200 টাকা বাঁচে গেল। এটাকে কিভাবে লাগাই? এটা তো লাগাইতে পারতেছি না। এটাকে এইভাবে, এইভাবে হয়েছে। হয়ে গেছে, হয়ে গেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। লাগতেছে না কেন? আসলে কাজ তেমন কঠিন না, খুব সহজ একটা কাজ, কিন্তু একটু সাহস করলেই করা যায়। একটু সাবধানতার সাথে, সেফটির সাথে কাজগুলো করতে হবে। এখনো বসেনি। বসছে কি?
আসলে যারা কাজের এক্সপার্ট তারা তো এগুলো চোখের পলকে কমপ্লিট করে ফেলে। আমরা তো এরকম এক্সপার্ট না, আমরা জাস্ট নিজের কাজগুলো নিজে টুকটাক আস্তে আস্তে করার চেষ্টা করি, এর জন্য এই সমস্যা হয় আর কি। ওকে, হয়ে গেছে সব। ওকে, এই বডিটিকে লাগিয়ে দিলাম। এখন এখানে কানেকশনটা দিয়ে দেব। আগে যেখানে কানেকশনটা ছিল সেই কানেকশনটা এখানে দিয়ে দেবো, আমার কাজ শেষ। ঠিক আছে, এখন শুধু এই কানেকশনটা দিলেই আমার কাজ শেষ। তো আজকে এই পর্যন্ত, আগামী দিন দেখি আরও নতুন কিছু নিয়ে আসতে পারি কিনা। যদি আমার সমস্যা হয় সেক্ষেত্রে ওটাকে রিপেয়ার করার জন্য আর সামনে আবার আসবেন। আসসালামু আলাইকুম।